এ ভাই তুই হদির কোন আমাকে বাড়ির পথে আমি তো সিদ্ধি পারিনি, মেলাদিন শহরে ছিলাম তো এই জন্য চিনতে পারছি না। তুই আয় আয় এ বাড়ির পথে এমনি না আস্তে আস্তে না আমি ব্যাগটা তুই নে তাহলে। ব্যাগটা আমাকে দে ও তুই এই না কর। এই পথ আয়, আয়, আয়। এ ভাই দাঁড়া ব্যাগে শুধু তোর কাপড় তো আর কারো কাপড় তো নেই যা ঠিক আছে কাকা তুই কি করছিস? আমি অনেক পৌঁছাচ্ছি যে ব্যাগে আরো মানুষের কাপড় চোপড় থাকবে এদের থেকে তোর কাপড় চোপড় আমি একা মানুষ তো আর কার কাপড় চোপড় থাকতো? আরে ভাই তুই বুঝলি না তুই তুই শহরে থাকিস আর শহর থেকে আসলি কি একা একা কারো কাপড় চোপড় খায় আর কেউ আসেনি? আমি তোর কথা বুঝতে পারলাম না রে ভাই। তোর সাথে আর কেউ আসেনি আমার সাথে আর কি দাসটা, আমি একা। তার মানে তুই শহরে এতদিন শুধু কাজ কাম করতিস আর টাকা পয়সা বাড়ি পাঠাইস আর কারো এই টাকা পয়সা কারো জিনিসপত্র কিনে নিচ্ছিস আমি কার কিনে দেবো? আমি নিজেই তো একা, তো আমি কার কিনে দেবো কাপড় চোপড়? ভাই তোর